বিজ্ঞানে আমি 10 পেয়েছি, মাত্র 10। আমার কি দোষ বলো? প্রশ্ন যা ছিল খুবই সহজ, উত্তরও ছিল জানা। ভাগ্য আমার সহায় ছিল না, পৌঁছতে হলো দেরি। নইলে আমি কি তেমন ছাত্রী বিজ্ঞানে ফেল করি? সকাল থেকেই নানা অঘটন, জলখাবারে আস্ত ডিম। রান্নার মাসি নিয়ম জানে না, ডিম খেতে নেই, কেননা গোল। অমলেট দিলে দোষ কেটে যেত, লেটার মার্কস পেতাম ঠিক। ভাগ্য আমার সহায় ছিল না, যেতে দেরি হলো অত্যধিক। ঘর ছেড়ে যেই বেরোতে যাব, অমনি দাদু হেঁচে দিল, হ্যাঁ চো। ঠাকুরমা তাই রেগে মেগে মাকে বললেন, বৌমা হাঁচি পড়লো, বেরোই না যেন। টিক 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 তক্ষুনি মা বললেন, ঠিক আছে ঠিক আছে, একটু বসে যাবে টুনি। অগত্যা তাই বসতে হলো। হাঁচির বিপদে যেই না কাটলো চৌকাটে পা, আবার পড়লো বাধা, টুনি ঘরে বসে যা। কপালে দিয়েছি দইয়ের ফোঁটা, হাতে বিপদতারিণী, কোমরে ঝুলছে ঢাউস মাদুলি, বিপদ এড়াতে পারিনি। অতি সাবধানে যেই না বেরিয়েছি, অমনি কুট্টি বোন চেঁচিয়ে বলে উঠল, দিদি দেখ দেখ, পাঁচিলে কি সুন্দর একটা পাখি, লালচে চোখ, হলদে ঠোঁট, বাদামি পিঠ। তাকিয়ে দেখি, হায় হায় কি সর্বনাশ, পাঁচিলে বসেছে এক শালিক। রিকশো কাকু দিচ্ছে তাড়া, কিন্তু যাওয়ার জো নেই। বাড়ির সবাই শালিক খুঁজছে, আয় রে শালিক আয়। আরেক শালিক না দেখে টুনি কি করে স্কুলে যায়? শালিক জুটল অবশেষে, রিকশা ছুটছে খুব জোরে, আর দেরি নেই পৌঁছতে স্কুলে। কিন্তু আমার পোড়া কপাল, ব্রেক থামতেই হলো। রাস্তা কেটেছে একটা কালো বেড়াল। দেরির পরে আরও দেরি, দেরিতেই গেলাম স্কুলে। গিয়ে দেখি কি সর্বনাশ, সামনেই বিজ্ঞান দিদিমণি, রাগে গজ গজ। খুলে বললাম সব কিছু, বসতে দিলেন ঘরে। বিজ্ঞানের ছাত্রী হয়ে তুমি ডুবে আছো সংস্কারে? মুক্তমনা দিদিমণি। অনেক বকা ঝকার পরে প্রশ্নপত্র এগিয়ে দিলেন, খাতা দিলেন। হঠাৎ তাকিয়ে দেখি পলা নীলা শঙ্খে ভরা দিদিমণির হাতের আঙুলগুলি। বিজ্ঞানে আমি 10 পেয়েছি, মাত্র 10। আমার কি দোষ বলো?